নমস্কার বন্ধুরা, বুধবার সন্ধ্যে 7:30 আপনারা দেখছেন ডিডি বাংলা এবং ডিডি বাংলা মানেই বুধবার সন্ধ্যে 7:30 যুক্তিতক্ক সময়। যুক্তিতক্ক আমরা প্রতিদিন আলোচনা করতে চেষ্টা করি প্রাসঙ্গিক সাময়িক কিছু বিষয় নিয়ে। চতুর্দিকে মিডিয়াতে যখন কে কার বউকে মেরেছে, কে কার স্বামীকে মেরেছে, কিভাবে মেরেছে তার রিমেক দেখানো হচ্ছে, কত রকম অশোভন ঘটনা সমাজে ঘটে যাচ্ছে কে ছাপিয়ে এমন কোনো ঘটনাকে প্রজেক্ট করা হচ্ছে যেগুলো সমাজে তার বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে, আগামী প্রজন্মের কাছে যার নেগেটিভ একটা পাবলিসিটি হচ্ছে, তা সত্ত্বেও তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু দূরদর্শন বাংলা কখনো এইগুলোকে প্রশ্রয় দেয় না। আমরা চেষ্টা করি এমন কিছু বিষয়কে খুঁজে নিয়ে আসতে যেগুলো আমাদের প্রাত্যহিক জীবনের সঙ্গে জড়িত, আমাদের ভালো মন্দ জড়িয়ে আছে এবং যেগুলো সম্বন্ধে সচেতন হওয়া আমাদের পক্ষে ভীষণ জরুরি। না হলে কিন্তু অনতিবিলম্বে ঘোর কলি এবং ঘোর অন্ধকার এগিয়ে আসছে আমাদের জীবনে। আজকের বিষয় শ্বাসরুদ্ধ তিলোত্তমা। হ্যাঁ, শ্বাসরুদ্ধ তিলোত্তমা, এটা কিন্তু সত্যি ঘটনা। আপনারা সবাই মনে করতে পারেন, আমি তো মনে করতে পারি, যখন গাড়ি করে বা রাস্তা দিয়ে যাই, হুশ করে একটা বাস থেকে কিংবা লরি থেকে বা অটো থেকে বা টেম্পো থেকে কালো ধোঁয়া আপনাকে পুরো ঢেকে দেয় এবং সেই দৃশ্য কিন্তু খুব একটা বদলায়নি। সারা কলকাতা, সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ ভীষণ রকমভাবে দূষণে দূষিত। কিছুদিন আগে একটা নিউজ আমাদেরকে খুব প্রভাবিত করেছিল যে দেশের রাজধানী যেহেতু দিল্লি, সেই দিল্লির দিকে সবার নজর থাকে। দিল্লিতে কি হচ্ছে, কোথায় কটা মশা মারছে বা মশা মরছে সেদিকেও নজর থাকে এবং দিল্লি নাকি সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি দূষিত একটি শহর। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, জানলে অবাক হবেন যে কলকাতা আজকের দিনেও, এই আজকে যে তারিখ, আজকে যে 5ই ডিসেম্বর 2018, আজকের দিনে কলকাতায় দূষণ, রাজ্যে দূষণ দিল্লির থেকেও বেশি। এটা কি আতঙ্কের নয়? শ্বাসরুদ্ধ তিলোত্তমা, এই নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় এবং এই বিষয়ে আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে প্রতি সপ্তাহের মতো রয়েছেন বিশিষ্ট কিছু ব্যক্তিত্ব, যারা বিভিন্ন মতামত দেবেন। আপনারা টেলিফোনে কথা বলবেন আমাদের সঙ্গে প্রতি সপ্তাহের মতো বিভিন্ন প্রান্ত থেকে, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। আমি আমার অতিথিদের সঙ্গে প্রথমে আলাপ করিয়ে দিই। একেবারে ডান দিকে রয়েছেন সবার চেনা মুখ, বিশিষ্ট ব্যক্তিত্ব, পরিবেশকর্মী সুভাষ দত্ত। আমার পাশে রয়েছেন অধ্যাপক ডক্টর সন্দীপ কুমার মুখোপাধ্যায়, বিশেষজ্ঞ, পরিবেশ বিশেষজ্ঞ। আমার একেবারে বাঁদিকে রয়েছেন শিল্প দূষণ নিয়ে উনি দীর্ঘদিনে কাজকর্ম করছেন, দীর্ঘ গবেষণা এবং অনেক দিনের অভিজ্ঞতা, অসিত কুমার তালুকদার। এবং একেবারে বাঁদিকে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায়। চারজন অতিথিকে স্বাগত। প্রথমেই চলে আসি সুভাষবাবুর কাছে। সুভাষবাবু, এই যে একটা আতঙ্কের মধ্যে আমাদের থাকতে হচ্ছে, যেটাকে আমরা খুব সচেতনভাবে বোধহয় এড়িয়ে যাচ্ছি কিছু মিডিয়ার দাপটে, কিছু মিডিয়ার অনাচরণে, যেটা কাঙ্ক্ষিত নয়। আমাদের জীবনে যে সত্যি কোথাও ঢাকা পড়ে যাচ্ছে, যে সংবাদগুলো আমাদের প্রয়োজন নেই সেই সংবাদগুলো সামনে আসছে, কিন্তু এই দূষণটা যেটা আমাদের জীবনকে প্রভাবিত করছে সেটা চাপা পড়ে যাচ্ছে। আপনি তো কাজ করছেন, আপনার কি মনে হয় এটার মধ্যে সত্যতা নেই? বয়সের নিরিখে হয়তো আমি তুমি বলতে পারি, নিশ্চয়ই বলুন, কিন্তু পক্ষকেশ এবং তাতে একটু হেজিটেশন হচ্ছে। বলুন। তো দূরদর্শনের সম্পর্কে, দূরদর্শনে দূরদর্শিতা আছে বলেই এটা দূরদর্শন, দূরের দর্শন। তো অনুষ্ঠানটার নাম যুক্তিতক্ক। আমাদের পরিবেশ নিয়ে আমরা কোথাও কোনো যুক্তিও দিই না। কৃষ্ণেন্দুরা লেখে, ইংরেজি কাগজ সেটা আবার পড়ে কজন, আর তক্কও হয় না। এবং এই যুক্তিতক্ক হয় না দেখেই কৃষ্ণেন্দুর কথাতেই বলি যে এটা পলিটিক্যালি ম্যান্ডেটেড নয়। তো শ্বাসরুদ্ধ তিলোত্তমা শুধু নয়, শ্বাসরুদ্ধ বাকরুদ্ধ। আমি একটা স্লোগান 25 বছর আগে দিতাম, উই ব্রিথ নট টু লিভ বাট টু ডাই। আমরা নিঃশ্বাস নিই বাঁচতে নয়, মরতে। এটা তো ঠিক কথাই। এটা কচ্ছপের অনেক আয়ু, 200 বছর। তার কারণ হচ্ছে কচ্ছপ 1-1.5 ঘন্টা একটা নিঃশ্বাস কমপ্লিট করে। তো আমরা কিন্তু নিঃশ্বাসের কাউন্টে বাঁচা মরাটা আমরা মাস, বছর, সপ্তাহ এই হিসেবে করি, কিন্তু আসলে কিন্তু আমরা বাঁচি নিঃশ্বাসের ওপর। এই নিঃশ্বাসটা আর একটা আমার মনে হয়েছে যে পরিবেশটা কি, এটা খায় না গায়ে মাখে, এইরকম একটা ব্যাপার কিন্তু আমি যখন অ্যাক্টিভিজম শুরু করি সেই সময় হচ্ছে। সুভাষদা, আমি আপনাকে একটু থামাচ্ছি, অন্য কারণে নয়। আমরা শুরুতে চারজনের একটু মতামত দেবো, তারপর আপনার কাছে ডিটেলে আসবো। এই যে জায়গাটা আপনি বললেন যে আমরা কি জন্যে বাঁচি
বা এই নিঃশ্বাসের জন্য যে বাঁচা, এই জায়গাটা আপনি কৃষ্ণেন্দুর কথা বললেন। কৃষ্ণেন্দু, আপনার কাছে আসি, যে আপনার কি মনে হয় যে সত্যি সত্যি আমরা এই দূষণ সম্বন্ধে একেবারে অচেতন রয়েছি? যেটা আমার মনে হয় যে দূষণ নিয়ে কথা বলার লোক তারা হচ্ছে মিনিস্কিউল মাইনরিটি, খুব কম সংখ্যক। সুভাষদার মতো মানুষের সংখ্যা ভীষণ কম। তার পেছনে আমাদের একটা ব্যর্থতা আছে, কারণ আমরা এখনো এই দূষণের বিষয়টাকে পাবলিক ডিসকোর্সে সেভাবে আনতে পারিনি। আমি বাসে, ট্রামে বা ট্রেনে যখন যাতায়াত করি, আমি প্রচণ্ডভাবে উদ্গ্রীব হয়ে থাকি যে দূষণ নিয়ে কেউ কথা বলছে কিনা, কিন্তু সামহাউ দূষণের কথা আমি শুনতে পাই না। এটা একটা আমাদের ব্যর্থতা। এই ব্যর্থতার কারণেই হয়তো এই দূষণ কোনো পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টোতে আসে না, এবং তার ফলে পরবর্তীকালে এর ওপর পলিটিক্যাল ডিসিশনসগুলো কোনো কিছু হয় না, তৈরি হয় না। তো এই একটা ব্যর্থতার দিক রয়েছে আমাদের। অসিতবাবু, আপনি তো শিল্প দূষণ নিয়ে এতদিন কাজ করছেন এবং আপনার একটা ব্যবসার দিকও রয়েছে, আপনার কি অভিজ্ঞতা যে দূষণ সম্বন্ধে সচেতন মানুষ? একদমই না, একদমই না। এই কারণে আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে পলিউশনটা ছিল সেটা অনেকটা মানুষ সচেতন, মানে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা সচেতন হয়েছে, তাও আমি বলবো এখনো 100% না, আমি বলবো 50 to 60%। যেটা নাকি 20 বছর আগে ছিল 20%, সেটা এখন 20 থেকে 60 হয়েছে। বিকজ অফ একটাই রিজন, যে আমাদের গভর্নমেন্ট অথরিটি, মানে পলিউশন কন্ট্রোল বোর্ড, সেন্ট্রাল পলিউশন বোর্ড কিছু নর্মস, কিছু দিয়েছে, রেস্ট্রিকশন করেছে, সেগুলোকে ফুলফিল করতে গেলে ইন্ডাস্ট্রিয়ালকে সেগুলো মিট করে তবেই আসতে হয়। তো এখন সেটা অনেকটা কার্যকরী হয়েছে। আগে যেটা ছিল আপনারা ভালো করে জানেন, কোনো ইন্ডাস্ট্রি পলিউশন করলে সেখানে যদি একটা ইন্সপেক্টর যেত, তাকে যে কোনো কারণে বিভিন্ন উপায়ে তাকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হতো একটা দিয়ে, কিন্তু সেটা এখন অনেকটা কম, সেটা একদমই নেই না, কম অনেকটা, যার ফলে ইমপ্লিকেশন হয়েছে। আর যেহেতু এটা এখনও 100%-এ যায়নি, আপনি তো জানেন যে পরিবেশটা কোনো রেস্ট্রিকশন নাই। আপনার শিল্পে যে দূষণটা হচ্ছে, যার সেটা পরিবেশে আসতে বাধ্য অবশ্যই, এবং শিল্পের যে দূষণটা সেটা মারাত্মকভাবে সালফার ডাইঅক্সাইড, সালফারিক অ্যাসিড, নাইট্রাস অক্সাইড এবং বিভিন্ন কেমিক্যালসগুলো এই বাতাসের সঙ্গে আসে এবং সেইগুলো মারাত্মকভাবে বাতাসের সাথে মিশে যায়। এগুলোকে সেগ্রিগেট করা খুব টাফ, যতদিন না সেগুলো হচ্ছে না। অধ্যাপক বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে আসি কৃষ্ণবাবু, যে আপনি তো ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করেন, হ্যাঁ, তো সন্দীপবাবু, আপনার কি মনে হয় যে তাদের মধ্যে সচেতনতার খুব অভাব? কেন তারাই তো আগামী প্রজন্ম। অবশ্যই স্টুডেন্টদের মধ্যে খুবই সচেতনতার অভাব, কারণ আমাদের এই দূষণের ব্যাপারটা অ্যাকচুয়ালি স্লো পয়জন হওয়ার মতো, যেখানে আমাদের গ্রাউন্ড ওয়াটার থেকে পলিউশন হচ্ছে, আমাদের যে নিঃশ্বাস বায়ু তাতে পলিউশন হচ্ছে, এই সমস্তগুলোতে যেমন স্লো পয়জন হওয়ার সময়তে কী হয় আমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারি না। তার একটা বায়ো অ্যাকুমুলেশন বলে একটা টার্ম আছে, যেটা বডিতে অ্যাকুমুলেট করার পরে তার একটা লেভেল রিচ করার পরে তখন বোঝা যায় যে এটা একটা টক্সিক্যালি এফেক্টের জায়গায় এসছে। ঠিক সেই রকমভাবেই আমরা প্রতিনিয়ত দূষণের সমস্ত ঘটনা দেখি, কিন্তু যতটা আমাদেরকে টাচ যতক্ষণ না পর্যন্ত একদম অ্যাকিউট লেভেলে করছে, তার আগে পর্যন্ত আমরা সেখানে কোনো স্টেপ নিই না। প্রতিদিনই আমরা সবসময়তে দেখি যে অটোরা যায় যেভাবে চলছে, বা পুরনো গাড়িগুলো সেই একই রকমভাবে চলছে, কিন্তু আমাদের এই সোশিও ইকোনমিক স্ট্রাকচার থেকে আমরা বিভিন্ন রকম কাজে নিজের ব্যস্ততার মধ্যে এই যে এনভায়রনমেন্টাল ক্রাইম আর এনভায়রনমেন্টাল ইনডিসিপ্লিনটা চলছে, সেটার কোনো প্রতিকার করার কোনো সময় বা পাই না, এবং কোনো ঠিকমতো প্ল্যাটফর্মও পাই না যেখান থেকে আমরা বলতে পারবো যে এগুলোকে বন্ধ করা। প্ল্যাটফর্মটা খুব জরুরি। সুভাষদা, যেটা মনে হয় যে আপনার মতো অ্যাক্টিভ পরিবেশ কর্মীকে আমরা খুব কম দেখি, যেটা কৃষ্ণেন্দুও বলছিলেন, এই যে পুজোর সময় বাজি পোড়ানো নিয়ে কিংবা বিসর্জন নিয়ে, এই কয়েকটা সময় দেখা যায় দূষণ নিয়ে সব দল, সব রাজ্য বা প্রশাসনিক স্তরে নানা রকম একটা ছটফটানি হয় আর কি, নানা রকম অ্যাক্টিভিটি দেখা যায়, কিন্তু পরবর্তীকালে বাকি যে সময়গুলো তখন কিন্তু খুব একটা চোখে পড়ে না। এটা করতে গেলে কি করণীয়? না, যেটা মিস্টার তালুকদার তো আসে, উনি বলছেন যে শিল্প 50-এ এসছে, 20-তে ছিল, এটা কিন্তু স্পন্টেনিয়াসলি আসেনি, জুডিশিয়াল ডিকটেশন, জুডিশিয়াল ইন্টারভেনশন ভারতবর্ষে, এবং এটা একটা ওয়ার্ল্ড ফিনোমেনা যে এনভায়রনমেন্টটাকে কিন্তু জুডিশিয়ারি এবং ইন্টারন্যাশনাল ম্যান্ডেট, যত আইন টাইনগুলো হয়েছে এগুলো কিন্তু সবই ইন্টারন্যাশনাল ম্যান্ডেটে হয়েছে। সুতরাং আমি একটা জায়গায় গিয়ে সম্মুখীন হয়েছিলাম, সেখানে বলতে হলো আমাকে, ইংরেজিতে কথাটা বলেছিলাম, বিদেশেরটা আনবো না, সেটা আরো অনেক বড়।
বলছিলাম যে মানুষ ভাবে যে আজ আমি কি খাবো, মানে টুডেজ ব্রেড, আজ আমি কি খাচ্ছি সেটা আমার কাছে অনেক বেশি জরুরি দেন মাই টুমরোজ ব্রিথ, কাল আমি কি নিঃশ্বাস নেব, আজ আমি খেয়ে বাঁচব। সুতরাং মানুষের এই যে স্পন্টেনিয়াসলি মানুষের ভাবনাটা, এই জায়গাটা, এটা কিন্তু খ্রিস্টানদের মিডিয়াতে আছে, ওরাও চেষ্টা করে, আমরা চেষ্টা করি। আমি তো 15টা ক্রিমিনাল কেস ফেস করেছি, গাছ কাটা লুকতে গিয়ে পুলিশ মেরে ধরে আমাকে অ্যারেস্ট করে 9টা সেকশন দিয়ে 2টো নন অ্যাভেলেবল সেকশন। আমার একটা ওয়ারেন্ট রয়েছে এই মুহূর্তে, সেই মাঝের চরে গাছ কাটা 2000 সালে, 18 বছর বাদে আমার ওয়ারেন্ট, আমাকে পুলিশ ধরতে আসবে। তো এই ব্যাপারটা আমাদের মানে ভীষণভাবে আন্ডার দি কার্পেট। এই যে কলকাতা দিল্লি থেকে দূষণে পিছিয়ে নেই, কখনো কখনো আমরা এগিয়ে যাচ্ছি, এই ব্যাপারটাও কিন্তু কলকাতাতে আজকের পরিসংখ্যান বোধহয় আমরা এগিয়ে আছি। পরিসংখ্যানটাও তো আমাদের, আমি আজ থেকে 15 বছর আগে সেই সময় যে পরিবহন মন্ত্রী ছিল তার সাথে আমার একটা বিতর্ক হয়েছিল যে আমাদের কলকাতা ভালো। আমি বললাম ভালো কি খারাপ সেটা তো আমরা জানি না, কে মাপছে দূষণ? উনি যেমন বললেন, প্রফেসর কি বললেন, সন্দীপ মুখোপাধ্যায়, যে আমরা জল এবং বাতাস দূষণ কিন্তু মেজর এরিয়া হচ্ছে 3টে, জল, বাতাস এবং শব্দ। খাদ্যটা তো আছেই, আমরা আর্সেনিকের খাচ্ছি। তো সেই জন্য যে এই যে মানুষের কাছে দূষণের প্রভাব, দূষণটা কি? অ্যাডভোকেট জেনারেল হলেন ভদ্রলোক, মামলা হচ্ছে চিফ জাস্টিসের কোর্টে। আমি বলছি আচ্ছা দত্ত দেখুন তো, ল্যান্ডটা কি এনভায়রনমেন্টের মধ্যে পড়ে? এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট 1986-এ তৈরি হয়েছে, সদ্যজাত, সেটা নিয়ে মামলা হচ্ছে হাইকোর্টে, চিফ জাস্টিসের কোর্টে। সেখানে খুব খুব বড় মাপের একজন আইনজীবী, তিনি দূষণের ডেফিনেশনে ল্যান্ড আছে কিনা সেটাই জানেন না। আমার কথা ছেড়ে দিন, আমি তো কমার্সের ফেল মার্কার লোক, পরিবেশটা শুধু অনুভূতির ওপরে চালাই। সেই জন্য এটা কিন্তু আমাদেরও একটা ফেলিওর। এই যে মেই বাসের বা বাসের যে ড্রাইভারটা হর্ন দিচ্ছে, আমরা ওটা কত ডেসিবেল জানি না, কলকাতায় অ্যাভারেজ 90 to 100। তো ওই যে হর্ন দিচ্ছে সেই লোকটাকে কিন্তু সবচেয়ে বেশি এফেক্ট করছে। সে যদি খুব ইয়াং হয়, মানে কৃষ্ণেন্দুকে আমি ধরুন ইয়ংয়ের পর্যায়ে ফেলছি আমাদের 5 জনের মধ্যে, তাহলে তাকে আমি বোঝাতে পারিনি, লুক ইউ আর মিসিং দ্য হুইসপারিং অফ ইউর ওয়াইফ ইন দ্য মিড নাইট। তোমার স্ত্রী তোমাকে যখন কানে কানে ফিসফিস করে কিছু বলছে, সেই কথাটা তুমি শুনতে পাচ্ছ না, এটা ওই বাজানোর জন্য। আর যদি সে বয়স্ক হয়, তোমার মতো বিরল কেস বা আমার মতো পক্ষ কেস, আমার মতো বিরল কেস, তাহলে তাকে বলতো ইউ আর মিসিং দ্য গিগল অফ ইউর গ্র্যান্ডসান অর গ্র্যান্ড ডটার, তুমি খিলখিল হাসিটা শুনতে পাচ্ছ না। সুতরাং ওই লোকটা যে এফেক্টেড, এটা আমরা বোঝাতে পারিনি। যখন অটোরিকশা বাতিল হলো, 2 stroke to 4 stroke হলো, তখন আমার বাড়ি ঘেরাও করবেন এবং সেই দেন ট্রান্সপোর্ট মিনিস্টার। কিন্তু আমি বললাম যে ওই লোকগুলো সবচেয়ে বেশি এফেক্টেড ধোঁয়াতে, তারা একদম গ্রাউন্ড লেভেলে থাকে, ওপেন থাকে, সারাদিন থাকে, তো তারা পয়জন, তারা তো নীলকণ্ঠ। তো আমি তাদের জন্য বলছে না, তাদের রুজি বন্ধ হয়ে যাবে। এই যে পলিটিক্যালি মানে সংখ্যার কাছে হেরে যাওয়া, সংখ্যার কাছে, সংখ্যা মানে পলিটিক্যাল যে ব্যালট বক্সের জন্য, ব্যালট বক্সের প্রভাব কোন খাতে কত বেশি হবে, ক্রেডিট হবে, সেই জন্য আমরা ডেবিটটাকে স্যাক্রিফাইস ঘুরে ফিরে। সুভাষদা, সেই একটা জায়গা আসছে যে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স যখন আমাদের জীবনটাকে একদম আঁকড়ে ধরেছে অক্টোপাসের মতো, তখন বোধহয় সব দিক দিয়ে আমরা খুব বিপন্ন আর কি। কিন্তু আপনি কৃষ্ণেন্দু, আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে আসছি আমি, যে এই পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থেকে বেরিয়ে যাওয়ারও তো অনেক রাস্তা আছে, সাংবাদিক হিসেবে আপনাদের কিছু দায়িত্ব আছে। একটা ফোন আছে আমাদের, নমস্কার, কেউ ফোনে বন্ধু রয়েছেন, ফোনটা নিয়ে তারপরে আসছি কৃষ্ণেন্দুর কাছে। নমস্কার, কে রয়েছেন? নমস্কার, আমি শান্তনু দত্ত বলছি, বলুন। কলেজ স্ট্রিট থেকে। আচ্ছা, আমি এখানে রাজনীতি এবং ইন্ডাস্ট্রিয়ালিস্টের একটা নেটওয়ার্কের কথা বলা হচ্ছে, নেক্সাসের কথা বলা হচ্ছিল, আমি সেটা নিয়ে একটু হাইলাইট করছি একটা স্পেসিফিক কেসে। বলুন। অ্যারাউন্ড 92 আমাদের ওই ট্যাংরা লেদার কমপ্লেক্সটাকে সরিয়ে নিয়ে বানতলে নিয়ে যাওয়ার প্রশ্নটা ওঠে আর কি। তখন বিভিন্ন লোকের কাছ থেকে চাওয়া হয় আর কি, যে মানে জায়গার জন্য, ইয়ের জন্য নতুন করে কমপ্লেক্স হবে, বিকজ দেয়ার ওয়াজ সাম কেমিক্যাল প্রবলেমস, আন্ডারগ্রাউন্ড কেমিক্যাল এফ্লুয়েন্ট প্রবলেম হচ্ছিল ট্যাংরাতে এবং দূষীকরণ হচ্ছিল।
তারপরে দেখা গেল 96-এ যে একটা সুপ্রিম কোর্টের ইয়েতে এলো যে সরকারের ইয়েতে ওটা করতে হবে। তখন হঠাৎ দেখা গেল যে কোনো একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট গোষ্ঠী, নাম করছি না, যদি পারমিশন দেওয়া তাহলে করবো, নাহলে করছি না, তারা হঠাৎ এই বরাদটা পেল 800 একরের বানতলাতে। তার মধ্যে আবার 100 একর কিছুদিন বাদে, কিছুই তো করলো না, 100 একর আবার আইটিতে পাঠিয়ে দিল কোন কন্ডিশনে, যেটা লেদারের জন্য দেওয়া ছিল। এখনো অবধি তারা কেমিক্যাল এফ্লুয়েন্টটা করলো না, এখন নাকি সেটা কিছুতেই করছে না, এখন আবার নতুন করে কিভাবে টাকা তুলে সেটা করা হচ্ছে। মানে আজ সেই 92 সাল থেকে আজ অবধি বানতলা লেদার কমপ্লেক্স নিয়ে এত করগতে, একটা রেজিম থেকে আরেকটা রেজিমে চলে এলো। ইন্ডিপেন্ডেন্ট অফ দ্যাট এই কেমিক্যাল এফ্লুয়েন্টটা হলো না, এবং সেখানে ওই ইন্ডাস্ট্রিয়ালিস্ট সে গেল, সে আবার রেড ফোর্টেও চলে গেল। অর্থাৎ তিনটে দলকেই দেখা যাচ্ছে যে তার খপ্পরে আছে, আগের, পরের এবং দিল্লি। এইটা বলছিলাম যে এইখানে যে একেবারে উজ্জ্ব করা হচ্ছে, দেয়ার আর সাম ব্যাকগ্রাউন্ড, ভোটের এজেন্ডাতে না থাকতে পারে, দেয়ার আর সাম আদার ব্যাকগ্রাউন্ড থিংস গোয়িং অন। ধন্যবাদ। হ্যাঁ, সুভাষ, ভোট আর নোট, ভোট আর নোট। শান্তনুবাবু, আপনি তো জানেন নিশ্চয়ই 92-তে ইনসেপশন হয়, 96 সালে জাস্টিস কুলদীপ সিং অর্ডার দিয়েছিলেন এবং উনি নিজে ভিজিট করেছিলেন। এবং বানতলাতে আমিও যাই, এবং বানতলাটা কি হলো সেই সময় কে ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং সে সবাই আমরা জানি। এবং তার পলিটিক্যাল পার্টি মানে এমকিউব আমি বলি, ম্যান পাওয়ার, মাসেল পাওয়ার, মানি পাওয়ার, ওই লোকগুলোর সাথে পলিটিক্যাল লিডারদের খুব হবডপিং হয়। সুতরাং এই ইনফ্লুয়েন্সটা তো হবেই। আমার মনে আছে আমাদের একটা গ্রামে, কন্ড গ্রামে একটা বেশ রাস্তা তৈরি হলো, 30 ফুট চওড়া রাস্তা তৈরি হলো, প্রায় 10-15 কিলোমিটার গেল, গ্রামবাসীর হাততালি দিল, মন্ত্রী এসে উদ্বোধন করলেন। পরে দেখা গেল ওই 10 কিলোমিটারের শেষে একটা কারখানা তৈরি হয়েছে, এবং সেই কারখানার জন্য ওই গ্রামবাসীরা অনেক বেশি অসুবিধার সম্মুখীন হলো। সুতরাং এই যে পলিটিক্যাল পার্টি এবং লিডারদের সাথে এই ধরনের মানুষদের যে একটা নেক্সাস, তাতে কিন্তু মানুষের, এবং এই মুহূর্তে বানতলা সিম্পলি ফেলিওর নয়, বানতলা উঠে গেছে কিছু, এবং তারা আমার সাথে যোগাযোগ করেছে, এবং পসিবলি কৃষ্ণেন্দুরাও হয়তো জানে যে একটা সেকশন আবার রয়ে গেছে। কৃষ্ণেন্দু, একটু হাইলাইট যদি করেন আপনি। আমার যেটা মনে হয় যে যেহেতু দূষণের আইন খুব পুরনো নয়, এবং দূষণটা এখনও সামহাও এর যে সংজ্ঞাটা, সেটা মানে কলকাতার বাসীর অভিধানে খুব সীমিত একটা অর্থ, এবং যার ফলে আমরা যতই লিখি না কেন সেই জায়গা থেকে কিছুতেই বেরোতে পারছে না। আমার মনে হয় এটা পাবলিক ডিসকোর্সে যেই মুহূর্তে আসবে, তখন পলিটিক্যাল পার্টিগুলো বাধ্য হবে তাদের ম্যানিফেস্টোতে আনতে। আমরা বিভিন্ন সময় পলিটিক্যাল পার্টিসগুলোর কাছে গেছি ইলেকশনের আগে, এখনও যাই, যে আপনাদের ম্যানিফেস্টোতে দূষণের ব্যাপার কেন নেই? না, কিন্তু জনগণকে সচেতন করার উপায় কি? উপায় হচ্ছে এক তো মানে প্রচুর লেখা, মানে এই যেমন আমরা লিখছি, মানে রেডিও, টেলিভিশন, মানে এই হ্যামারিংটা মানে কনস্ট্যান্টলি চলতেই হবে। আর তার সাথে সাথে আমার মনে হয় জুডিশিয়াল ইন্টারভেনশন আছে। আমার মনে হয় আরেকটা জায়গাতেও, যেটা নিয়ে আমি ব্রাসেলসে গিয়েছিলাম, যে গ্রিন পার্টি, গ্রিন অ্যাক্টিভিস্টরা, তারা কিন্তু পলিটিক্যাল ফিল্ডে এসে, এবং জার্মানিতে তারা কিন্তু দে হ্যাভ শেয়ার্ড দ্য পাওয়ার। তাতে হয়তো খুব একটা ইতর বিশেষ না হলেও অন্তত ব্যাক বেঞ্চার নয়, মানে যেখানে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী একটা প্রকল্প উদ্বোধন করছেন কিন্তু দূষণের ছাড়পত্র নেই, সেখানে পরিবেশ মন্ত্রী গালে হাত দিয়ে পেছনে বসে আছেন, সে পার্লামেন্টে হোক বা অ্যাসেম্বলিতে হোক। এই যে ব্যাক বেঞ্চার ব্যাপারটা, এটা কিন্তু কিছুটা হয়তো হতে পারে যদি আমরা একটা গ্রিন পার্টি ফরমেশন পলিটিক্যাল ফোর্স হিসেবে আসতে পারে। বেশ, আমরা ফিরে আসবো শ্বাসরুদ্ধ তিলোত্তমা, আজকে যুক্তিতর্কের বিষয়। আপনারা সঙ্গে থাকুন, ফোনে আসুন। ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পরে। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পরে। আপনারা দেখছেন যুক্তিতর্ক। আজকের বিষয় শ্বাসরুদ্ধ তিলোত্তমা, বড় জিজ্ঞাসা চিহ্ন। এই জিজ্ঞাসা চিহ্ন আমাদের জীবনের ক্ষেত্রে একটা জিজ্ঞাসা চিহ্ন, যে আমাদের ভবিষ্যৎ কি, দূষণ থেকে মুক্তির উপায় কি। আজকে কলকাতার মাননীয় নতুন মহানাগরিক বলেছেন যে যারা একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে, যারা গ্রিন বাড়াবেন আর কি, গাছপালা পুঁতবেন বাড়ির আশপাশে, তাদের 90% কর ছাড় দেওয়া হবে। আমি জানি না এটা কতখানি বাস্তবে মানে সম্ভব, প্র্যাকটিক্যালি সম্ভব। আপনি কি মনে করেন, এটা কি সম্ভব যে আপনি শিল্প দূষণ নিয়ে ততদিন? দেখুন, কলকাতা এখন কংক্রিটের জঙ্গল। আপনি গাছ, আপনাকে মাইক্রোস্কোপ নিয়ে বেরোতে হবে কোথায় গাছ আছে, এবং যেখানেও গাছ আছে আমরা দেখছি রাস্তা সম্প্রসারণ নামে সেই গাছও কেটে দেওয়া হচ্ছে।
তো সেখানে আমাকে যদি বলে আমার বাড়িতে বসা, আমার বাড়িতে তো কোনো জায়গা নেই, একখানা বড় গাছ মানে টবে ফুল গাছ বসানো আর একটা মাটিতে বড় গাছ বসানো, যেটা কিনা বড় হয়ে বায়ুতে আমাদের এনভায়রনমেন্টের যে কার্বন ডাইঅক্সাইডটা আছে যেটা এত পরিমাণে বেড়ে গেছে, সেটা তো গাছ নেবে, সে তো আর লোকজন নিতে, লোকের নিলে তো এই প্রবলেম হবে, অ্যাজমাটিক, ব্রঙ্কাইটিস, সব মানে লাং ক্যান্সার সবগুলো হবে। তো সেটাকে যদি নিউট্রালাইজ করতে আমার দরকার যত বেশি গাছ সংখ্যা, মানে শহর যত গাছে ভরে যাবে, যেগুলো ডিপ রুটেড ট্রি, অত শাখা পোশাক, সে তো কার্বন ডাইঅক্সাইড নেবে, তবেই তো আমরা পরিবেশটাকে ঠিক পাবো। কিন্তু সেটা না করে যদি আমি বলি বাড়িতে একটা করে গাছ লাগাও, আমি তো খুব চ্যালেঞ্জ, মানে আমার যে এরিয়া আছে অ্যাটলিস্ট 3-4 কিলোমিটারের মধ্যে কারো বাড়িতে গাছ লাগানোর মতো জায়গা আর নেই। আর চারিদিকে যে কটা জায়গা ছিল ছোট ছোট বা করে, সব তো প্রমোটিং হয়ে এখন হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে। তো আমি জানি না এটা কতদূর কলকাতার পক্ষে সম্ভব। কলকাতার আরেকটা দিক আছে, সেটা হলো এখন যে রেসিডেন্সিয়াল কমপ্লেক্সগুলো হচ্ছে সেখানে একটা ধরে দেওয়া হচ্ছে যে 20,000 স্কোয়ার মিটার, হ্যাঁ, তাহলে এইটা কি ওই সমস্ত হাই রাইজেস বা কমপ্লেক্সের তাদের একটা ছাড় দেওয়া হচ্ছে ফাইন্যান্সিয়াল মাইলেজ? আপনি কি মনে করেন অধ্যাপক সন্দীপ মুখোপাধ্যায়? গাছ লাগানোর থেকে যেটা বড় কথা, সেটাতে হয়তো কোনো রকমভাবে একটা মেকশিফট অ্যারেঞ্জমেন্ট করে গাছ লাগিয়ে তার কর ছাড় করার ব্যবস্থা হবে, কিন্তু গাছের প্রতি ভালোবাসা যেটা, গাছগুলোর কি হবে, যে সেটা পরের মেনটেনেন্স হয়ে সেটাকে পরে গ্রো করা, হয়তো একটা ফর দ্য টাইম পিরিয়ড দেখিয়ে দেওয়া হলো এতগুলো গাছ লাগানো হয়েছে, তারপরে আমি কর ছাড় পেয়ে গেলাম, সেটা একটা ক্লিয়ারেন্স হয়ে গেল, তারপরে গাছগুলোর আর কোনো ভবিষ্যৎ থাকলো না। সেই অ্যাওয়ারনেসটা তৈরি করাটা খুব দরকার, এবং মানুষকে যেটা বুঝতে হবে তার নিজের জন্যই গাছ লাগাতে হবে, তার কোনো কর ছাড়ের জন্য গাছ লাগাতে হবে, তাকে নিজের জন্য গাছ লাগাতে হবে। এবং আমাদের যদি আমরা আমাদের উদ্বর্তনটা দেখি, আমাদের ইভলিউশনটা দেখি, মানে প্ল্যান্ট আর অ্যানিমেল রিলেশনটাকে সেপারেট করে কখনো অ্যানিমেল কিংডম কখনো ফ্লারিশ করতে পারে না, তার একটা জায়গা থেকে সে আটকে যাবে। তো সেইভাবে চিন্তা ভাবনা করে, এবং সেই আমার মনে হয় এটা যদি এই কর ছাড়ের থেকেও যদি স্টুডেন্টদেরকে যারা একদম বেসিক নার্সারি এডুকেশন তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, হয়তো ইন ফিউচার জেনারেশন একটা ভালো দিন পাবে যেখানে গ্রিন ক্যালকাটা আসবে। এই কর ছাড় দিয়ে তাদের একটা গাছ লাগানোটা একটা হোকস আছে। 98-99-তে যখন এই গাছের মামলাটা হচ্ছে, যেটার পেছনে আইনটা হয়েছে, সেখানে কোর্ট বললো যে তোমাকে 200 গাছ লাগাতে হবে একটা প্রমোটার। ওরা 1-1.5 মাস বাদে এসে বললো আমরা লাগিয়েছি, তো লাগিয়েছি, বললো হ্যাঁ লাগিয়েছো, ঠিক আছে। তা আমাকে কোর্ট বললো যে তুলসী গাছ লাগিয়েছে। গাছ লাগালে হবে না, গাছ বাঁচানো ইজ ইম্পর্টেন্ট। কারণ গাছ লাগানোটা দেখবেন একটু গিমিক, গাছ লাগাচ্ছে, ক্যামেরাম্যান চলে যাচ্ছে, বা বৃক্ষরোপণের প্রচুর নিউজ হয়। বৃক্ষরোপণ করলে আমরা একটা ফোনে যাব। নমস্কার, কোনো বন্ধু ফোনে রয়েছেন? নমস্কার। নমস্কার। হ্যাঁ, শুভ সন্ধ্যা দাদা ভাই, আমি শ্রী কলোনি থেকে মানবেন্দু মুখোপাধ্যায় বলছি। বলুন মানবেন্দু বাবু। আজকে অতিথিদের আমি সান্ধ্য শুভেচ্ছা জানাচ্ছি। আচ্ছা, সদ্য পরিবেশবিদ সুভাষদা আছে, সুভাষদার কাছে আমার এটাই জিজ্ঞাসা, শিল্প দূষণ বলুন, যানবাহন দূষণ বলুন, বা বাহ্যিক দূষণ বলুন, এর থেকে আমাদের একমাত্র পরিত্রাণ দিতে পারে গাছ। বিভিন্ন প্রশাসন বা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে গাছ লাগান, গাছ লাগান, অথচ দেখা যাচ্ছে উন্নয়নের ক্ষেত্রে তারা যেখানে গাছ কাটার দরকার নেই যত্র গাছ কেটে ফেলে দিচ্ছেন। তো ভবিষ্যতে আমরা এর থেকে কতটা সুরক্ষিত থাকবো, এটাই আমার জিজ্ঞাসা। ধন্যবাদ। ধন্যবাদ। আপনার নামটা ভালো, বেশ, মানবেন্দ্র মুখোপাধ্যায়, ভালো গায়ক ছিলেন। মানবেন্দ্রবাবু, দেখুন, গাছ লাগানোর স্কোপ এখন শহরে নেই। আমি একটা জিনিস ভেবেছি, সেটা আপনারাও শুনে নিন, এবং বিশেষজ্ঞরা রয়েছেন। আমি এখন কোনো গাছ কাটা যাবে না, ট্রি রিপ্লান্টেশন করতে হবে, যেটা বিদেশে আছে, আমাদের দেশে হয়েছে, কলকাতায় হয়েছে প্রজেক্টে। এই যে যশোর রোডের দুপাশে আমি 15 বছর আগে যাচ্ছিলাম, যেতে যেতে ড্রাইভারকে বলবো এই রাস্তা কোথায়, মানে আমি দূর থেকে দেখছি যে রাস্তার ওপরে যে ক্যানোপি, ওটা যশোরের যে রাজা ছিলেন তার মায়ের পথ চলতে গরম লাগতো দেখে সেই গাছ, এত সুন্দর ক্যানোপি, দূর থেকে মনে হচ্ছে যেন রাস্তাটা নেই। আচ্ছা, তো সেই ব্যাপারটা তো এখন নেই। এবার যশোর রোডের গাছগুলো অনেক পুরনো হয়ে গেছে, 100 বছর, মানে ওটা কিন্তু আমার হিস্ট্রি, আমার হেরিটেজ। আদালতের হস্তক্ষেপে কিছুটা থমকে দাঁড়িয়েছে, কিন্তু যেটা আমাদের করতে হবে সেটা হলো যে গাছ কাটা চলবে না।
গাছ কাটার আগে তুমি গাছের এবং সেই রিপ্লান্টেশন খুব খরচা নেই, না না না, খুব কম, 10,000 15,000 টাকা খরচা, এবং তাতে আমার কত অক্সিজেন কভার দেয় কৃষ্ণচন্দ্র আমার থেকে ভালো জানে, ওরা কত ডেটা দিয়ে লেখে, আমি তো অত ডেটা জানি না, তবে 15 থেকে 25 লক্ষ টাকার অক্সিজেন একটা গাছ দেয়। এই ডেটার কথা বললেন কৃষ্ণেন্দু, একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছে করছে যে আপনারা তো সাংবাদিকতা করেন, তথ্য যোগান এবং সংগ্রহ আপনারা করে থাকেন, তো এরকম কোনো আমাদের যদি রাজ্যের নিরিখে ধরা হয় পরিসংখ্যান কি বলছে যে গ্রিন পার্ট কতটা আছে কতটা নেই? হ্যাঁ, আমি খালি কলকাতার ক্ষেত্রে বলতে পারি যে 10 বছর আগে টোটাল যা ল্যান্ড এরিয়া তার 15% ছিল ওপেন স্পেস ইনক্লুডিং ময়দান। আচ্ছা, সেই এটা এখন 5.5% এসে দাঁড়িয়েছে 10 বছরে এটা হয়েছে, এবং এটা লেটেস্ট ফিগার নয়, এটা বছর 2-3 পুরনো ফিগার, তারপর আর কোনো স্টাডি হয়নি। সুতরাং এখন অবস্থাটা বোধহয় আরো মারাত্মক, কারণ এখন যেভাবে রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট হয়েছে ওপেন স্পেসে ওই না, ওই রেশিওটা তো আরো কমে যাবে, কারণ এই এক্সটেন্ডেড ক্যালকাটা হয়েছে, সেটা করলে পরে তখন 5% ক্যালকাটা ধরলে হবে। কিন্তু একটা জিনিস কৃষ্ণেন্দু, আমার কাছে একটা তথ্য আছে, সেটা হচ্ছে এক্সপার্ট কমিটি হাইকোর্ট অ্যাপয়েন্ট করেছিল, তারা বলছে অর্গানাইজড ওপেন স্পেস, মানে আমি রাস্তা ফুটপাথ ধরে 17, 18, 20, 22 অন্যান্য শহরে রয়েছে, কলকাতায় কিন্তু অর্গানাইজড ওপেন স্পেস মানে একদম গ্রিনারি বা ওপেন রাস্তা নয়, ফুটপাথ নয়, সেটা কিন্তু লেস দেন 1% বিশেষজ্ঞরা এবং সরকারি লোকেরাই দিয়েছে। সুতরাং এ সিটি উইথ লেস দেন গ্রিন কভারেজ, মানে পিওর গ্রিন কভারেজ, সেটা কিন্তু ভীষণভাবে, মানে আমি এটাকে বলি যে ভূগোলের ইতিহাস গতি, মানে আগে গাছ ছিল, আগে ভূগোল ছিল। এজেসি বোস রোড ফ্লাইওভার তৈরির আগে ওই যে মেহগিনির ছিল, রোল ছিল, সেটা তো ভবিষ্যৎ প্রজন্ম তারা ইতিহাস বই পড়ে জানবে যে এখানে এরকম একটা অ্যাভিনিউ ছিল। সাদার্ন এভিনিউর যে বুলেভার্ড, সেই বুলেভার্ডের কত গাছ ছিল আমাদের সেন্সাস করে করতে হয়েছে, এবং যেখানে বিভিন্ন রকম একটা সুইমিং পুল, ওখানে একটা ঘর, ওখানে কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানের কিছু, এইসব নাম করে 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 এরা তো ভোট দেয় না, এরা আমাদের ভোট ব্যাংক নয়, এরা স্লোগান দিতে পারে না, এরা রাস্তায় শুয়ে পড়তে পারে না, আন্দোলন করে না, সেই জন্য যখন তখন তাদেরকে কাটা হয়। কৃষ্ণেন্দু, আমরা গাছ নিয়ে কথা বলছি, কিন্তু ওয়াটার বডিও তো লুপ্ত প্রায় একদম, মানে আমাদের পূর্ব কলকাতার তপসিয়া অঞ্চলে ওখানে যে ওয়েটল্যান্ড গুলো রয়েছে এবং তো পলিউশনের একদম আতুর ঘর হয়ে রয়েছে। হ্যাঁ, এবং ওখানে ওয়াটার বডি মানে আমাদের যে ক্যানেল গুলো রয়েছে, বিশেষ করে পূর্ব কলকাতায় যে ওই আমাদের লেক টাউন ওই অঞ্চলে যে ক্যানেলগুলো কিন্তু একটা সময় পুরো কলকাতাকে কানেক্ট করতো, হ্যাঁ, সেগুলো সব বুঝে গেছে এবং তার থেকে পলিউশন হচ্ছে। এইগুলো নিয়ে কোনো পরিসংখ্যান নর্দমা হয়ে গেছে, মানে টোটাল ল্যান্ড এরিয়ার 20% ছিল ওয়াটার বডি, সেইটা এখন 9% এসে দাঁড়িয়েছে। এবং এর বিপদটা অন্য জায়গায়, বিপদটা হচ্ছে আপনার এই যে আমাদের ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, এটা শুধু এক তো আমাদের ওয়েস্ট ওয়াটারটা বেরিয়ে যাচ্ছে, তাছাড়াও আমাদের পলিউটেড এয়ারটাও ডিসপারশনটা হতো, সেইটা এখন এমন ওয়াল হয়ে গেছে বিশাল বিশাল বিল্ডিং এর ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের দুদিক জুড়ে, যে এখন আর বাতাসটাও, যার ফলে আপনার আমাদের বিপদটা আরো বেশি দিল্লির তুলনায়। দিল্লিতে ওপেন স্পেস অনেকটা বেশি, কলকাতায় এত কম, এবং আমরা যেভাবে দেয়াল তুলছি ইএম বাইপাসের ওপর দিয়ে, তাতে আমাদের বিপদটা যেটা আমরা দেখতে পাচ্ছি না, there is another danger, কলকাতার আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল, আন্ডারগ্রাউন্ড ওয়াটারটা মাটির নিচের জলটা কলকাতায় দুটো জায়গা থেকে আসে, একটা কল্যাণী থেকে আর একটা মগরা থেকে। ওই জল, ওই বালি, আপনি প্রফেসর বলতে পারেন ভালো, ওই জলটা কত সময় লাগে আসছে, সেই জলটা আমাদের কিন্তু 34 ফুট ক্যাভিটি, সেটা 2009 সালে হাইকোর্টে রিপোর্ট দিয়েছিল সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ড। আচ্ছা, সেন্ট্রাল মাটির নিচের জল যেমন তেমন তোলা যায় না। সুতরাং এই যে সারফেসে যে পুকুর, খাল, বিল বা নদী, গঙ্গাটা আছে বলে আমরা তবু বেঁচে আছি, এবং সমুদ্রের সাথে ওই জোয়ার ভাটা খেলে বলে। সুতরাং এই ওয়াটার বডিগুলো চলে যাওয়া মানে কিন্তু আরেকটা বড় বিপদ আমাদের জন্য ড্রাই হয়ে যাবে। তো হ্যাঁ, এটা আমাদের ফতেপুর সিকরি ক্যাপিটালটা কেন আমরা এই জায়গাতে আসবো, সুভাষদা, প্রফেসর মুখোপাধ্যায়ের কাছে আসবো। আমরা বিজ্ঞাপন বিরতিতে যাই, বিজ্ঞাপন বিরতির পরে ফিরে আসি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন যুক্তিতক্ক। শ্বাসরুদ্ধ তিলোত্তমা, বড় জিজ্ঞাসা চিহ্ন।
শ্বাসরুদ্ধ তিলোত্তমা, এই জিজ্ঞাসা চিহ্নই আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম আজকে যুক্তিতর্ক। আমরা ওয়াটার বডি নিয়ে কথা বলছিলাম, কিন্তু একজন খুব ভালো বন্ধু ফোনে রয়েছেন। নমস্কার, কি রয়েছেন ফোনে? বাঁকুড়া থেকে সাধন মুখোপাধ্যায়। বলুন সাধন বাবু। অ্যাকচুয়ালি আমাদের এই যে বাঁকুড়া থেকে দুর্গাপুর যাওয়ার স্টেট হাইওয়ে আছে, হ্যাঁ, এখানে অনেক আম গাছ ছিল। সেই আম গাছগুলো কত অন্তত 300-400 আম গাছ ছিল। তারপরে রাস্তা চওড়া যখন হলো তখন সমস্ত আম গাছ কাটা তো গেল, কিন্তু দুপাশে তো এখনো অনেক জায়গা পড়ে আছে, কিন্তু কিছু তো গাছ লাগানো আবার যায়, সেটা আর কোনো খেয়ালই হলো না। আমরা একটু লেখালেখি করেছিলাম কিন্তু কিছুই করা হয়নি। বেশ, নমস্কার। এরকম ঘটনা প্রচুর আকছার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেটা আমরা ওয়াটার বডি নিয়ে কথা বলছিলাম কৃষ্ণেন্দু। প্রফেসর মুখোপাধ্যায়, ওয়াটার বডি নিয়ে কিন্তু কোনো সচেতনতা মানুষের নেই, এবং চতুর্দিকে না মানে ক্যানালগুলো, ডোবাগুলো, সেগুলো যেটা সুভাষদা বলছিলেন নর্দমাতে পরিণত হয়েছে, এবং সেখানে সাধারণ মানুষের কোনো রকম কোনো বিকার নেই। কেন? ওয়াটার বডি অ্যাকচুয়ালি আরবান পিপলের ক্ষেত্রে একটা ওয়েস্ট ডিসপোজাল সাইট, এর বাইরে কিছুই নয়। মানে যেখানে আমি ওয়েস্টটাকে ডিসপোজ করে দিলে সেই ডিসপোজটা টেক অ্যাওয়ে হয়ে যাবে টু দ্য রিভারাইন সিস্টেম। মানে ইট সিমস এটা মনে হচ্ছে এই ভেবেই তাদের আউটলুকটা এরকমই যে ওয়েস্ট ডিসপোজাল সিস্টেম। আমরা একটু আগেই বলছিলেন উনি, যে কৃষ্ণবাবু বলছিলেন যে আমাদের ওয়াটার এরিয়া কমে গেছে, বা ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের ওয়াটারে তো অনেক কমেছে, এবং যেটুকু রয়েছে তার যে লোয়েস্ট লোড যে পরিমাণ আছে, সেটা ইনফ্যাক্ট এখন টু সার্ভ অ্যাজ এ ওয়াটার বডি, তার থেকে যেটা বেশি সার্ভ করছে একটা ওয়েস্ট ডিসপোজাল সিস্টেম হিসেবে কাজ করছে, এবং রিপোজিটরি অফ দ্য ওয়েস্ট মেটেরিয়াল। এবং সেই ওয়াটার বডির অ্যাকচুয়ালি এনভায়রনমেন্টাল কোনো সিগনিফিকেন্স হচ্ছে সেটা আরও সেটাকে খারাপ করবে, ডিলেটেরিয়াস এফেক্ট করবে, কোনো পজিটিভ সাইড থাকবে না। আমাদের এইরকম একটা কাজ ছিল যে বিদ্যাধরী নদীতে, যেখানে আমরা দেখতে চেয়েছিলাম যে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড দিয়ে বা এই বানতলা যে সিস্টেমগুলোর যে ওয়েস্ট ডিসপোজাল হয়, সেই ডিসপোজালটা অ্যাকচুয়াল ন্যাচারাল রিভারাইন সিস্টেমে কতটা এফেক্ট ফেলে। এটা কোস্টাল হাইপোক্সিয়া একটা কাজের একটা পার্ট, যেখান থেকে বোঝা যায় যে কোস্টাল হাইপোক্সিয়ার কারণ কি। তার অ্যাকচুয়াল কারণ হচ্ছে অর্গানিক মেটেরিয়াল যেগুলো ল্যান্ড থেকে আসে, সেগুলো তার রিমিনারেশন হওয়া বা তার প্রসেসিং ঠিক না হলে ম্যাসিভ অক্সিজেন ডিমান্ড হয়। তো সেখানে আমরা দেখলাম যে আপ টু মালঞ্চ পর্যন্ত যখন স্যাম্পলিং করা হলো, হ্যাঁ, তখন বেশিরভাগ বিদ্যাধরী নদীতে, তাতে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই সারফেসে অক্সিজেন, যেটা স্ট্যান্ডার্ড ভ্যালু মানে এনভায়রনমেন্টাল হেলদি কন্ডিশনের অ্যারাউন্ড 5 to 6, সেখানে আমরা দেখলাম সারফেসে অক্সিজেন ভ্যালু ভেরি লো। তা আমার যে স্টুডেন্ট ছিল, মানে এয়ারের কি অবস্থা, তারা যে কাজ করছিল, এয়ার তো তাকে কনস্ট্যান্ট সাপ্লাই করে যাচ্ছে, মানে দ্যাট টু ইন দ্যাট কন্ডিশন অলসো ইট ক্যানট রেস্টোর। একদম, তার মানে তার পলিউটেন্ট লোড এত হাই যে সেটাকে সে ডিকম্পোজ করেও ম্যানেজ করতে পারছে না। তখন সে তাদের আমাদের একটা ডাউট হয়েছে যে এটা কি সত্যিই ডেটা। তারপরে আমরা পরপর অনেকবার কাজ করে যেটা দেখলাম যে এটা সত্যিই তাই সিচুয়েশন। ওই যে জলটা যেটা আসছে, জলটা একটা ম্যাসিভ এনভায়রনমেন্টাল ড্যামেজ করছে। চতুর্দিকে আমরা শুনছি ওয়েস্ট বেঙ্গলে আর্সেনিক লেভেল প্রচন্ড হাই। এটা তো ভয়ঙ্কর ব্যাপার, মানে আগামী দিনে কি হবে কেউ জানে না। আপনারা কি করছেন? আপনারা যে ইনস্ট্রুমেন্টগুলো তৈরি করেন, মানে একদম পলিউশনকে প্রিভেন্ট করার জন্য কি ধরনের আপনারা প্ল্যানিং? এটা তো আমরা করি ইন্ডাস্ট্রিয়াল এয়ার পলিউশন। দেখুন, আমার যেটা মনে হয় একজন মানে সাধারণ নাগরিক হিসেবে বা এটার মধ্যে কিন্তু যেটা বলছিলাম, ইন্ডাস্ট্রিয়ালে যেমন একটা ভার্ডিক্ট এসছে না ফ্রম দ্য কোর্ট এবং ফ্রম দ্য হায়ার অথরিটিস, সেরকম এয়ার পলিউশন মানে এয়ারটাকে ঠিকমতো রাখার জন্য কিছু লেজিসলেশন আমাদের দরকার, যেটা ইমপ্লিমেন্টেশন। যেন এক ভদ্রলোক বললো বাঁকুড়া থেকে 100 খানা গাছ কেটে গেলো, একটাও লাগালো না, সেরকমভাবেই এটা হবে। আর তার সঙ্গে কারণ বাতাসে এত পরিমাণ কার্বন ডাইঅক্সাইড হয়ে গেছে, নিতে পারছে না লোকজন। আপনি 5 জনের মধ্যে আপনি দেখুন 5 জনেরই শ্বাসকষ্টের প্রবলেম আছে। আপনি খুঁজে দেখুন কলকাতার 100 জনের মধ্যে 90 জন আজকে ভুগছে এই মানে শ্বাসজনিত ব্যাপারে। কলকাতা এখন তো মানে লাং ক্যান্সার ক্যাপিটাল, একদম লাং ক্যান্সার ক্যাপিটাল। আমি চিত্তরঞ্জন ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটের সাথে ইন্টারাকশনস করতে হয়েছিল আমার। আচ্ছা, আর আর্সেনিক যেটা বললেন আপনি, আর্সেনিকে এখন আর্সেনিক নিয়ে আমার একটা মামলা আছে, সেই সুবাদে আমার কাছে কিছু তথ্য এসছে। পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে 10 কোটি মানুষ এক্সপোজড, এবং ওয়েস্ট বেঙ্গলে 2 crores, এবং 2 crores সরকার বলছে। এবং এটা ইনিশিয়েটেড হয়েছিল টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্টের বেসিসে, ওই নর্থ 24 পরগনা। সুতরাং আর্সেনিকটা আবার কি, আর্সেনিক কিন্তু আমরা সবাই এফেক্টেড,
আমি যখন আর্গুমেন্ট করছি কোর্টে, আমি বলছি মাই লর্ড, ইউর লর্ডশিপস মে নট বি অ্যাওয়্যার, যে আপনি হয়তো জানেন না আপনি যে চালটা খাচ্ছেন সেটা আর্সেনিক এফেক্টেড ওয়াটারে বা ভেজিটেবলটা যেটা খাচ্ছেন, গ্রাউন্ড ওয়াটার না, তার বাইরের অনেক এটা আমরা মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, এই আর্সেনিক নিয়ে অনেক ফান্ডিং হয়েছে, অনেক টাকা খরচা হয়েছে, মানে ইন দ্য প্রসেস সাম পিপল হ্যাভ বিকাম রিচ বাট দি সিস্টেম হ্যাজ বিকাম পুয়ার। এটা আমরা এটা ওই বলো না বাণিজ্যের কাছে হেরে যাওয়া, সেটা আমাদের আর্সেনিকই হোক আর এত কাজ করছেন, মানে আপনার কি মনে হয় পশ্চিমবঙ্গ সরকারের স্পেসিফিক কিছু মেজার্স রয়েছে মানে এই পলিউশন কন্ট্রোল করার জন্য? এবং এটা নিয়ে আমি কৃষ্ণেন্দুর কাছে আসবো। এটা বললে তো বিটার ট্রুথ আমার মনে হয় কতটা বলা সমীচীন হবে। ট্রুথ অলওয়েজ ওয়েলকাম এবং ট্রুথ অলওয়েজ সামটাইম বিটার। না, এটা নিয়ে আবার হয়তো একটা কেন্দ্র রাজ্য কথাটা তো উঠে যেতে পারে। নিরপেক্ষভাবে যদি আমি বলি যে ইট সিগনিফাইস যে পরিবেশ আদালত এক সপ্তাহ আগে রাজ্য সরকারকে 5 কোটি টাকা ফাইন করেছে। আচ্ছা, পরিবেশ দূষণের পদক্ষেপ সেটা বাজির যে গ্রিন ট্রাইব্যুনাল মানে কলকাতার বায়ু দূষণ নিয়ে একটা মামলা আমি করেছিলাম, তাতে এক্সপার্টদের এনগেজ করে এক্সপার্ট তারা যা রেকমেন্ডেশন দেয় তার বেসিসে ডাইরেকশন দেয়। সেটা দিয়েছিল 11ই অগস্ট 2016। বলো 6 মাস টাইম দিলাম, ফেব্রুয়ারি 2017-র মধ্যে করতে হবে। সেটা 2 বছর হয়ে গেছে। আচ্ছা, 2 বছর নয়, মানে 24-25 মাস, অগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর, 28 মাস করেনি। এই করছি করে একটা হাফ হার্টেড, কোনো ডিরেক্টিভসই ফুলফিল করা হয়নি। তাতে আদালত বলেছে যে তুমি দিস ইজ উইলফুল নেগলিজেন্স। আচ্ছা, অ্যান্ড নন কমপ্লায়েন্স। তুমি 5 কোটি টাকা এটা কিন্তু ফর দি টাইমিং ফাইন দিয়েছে রাজ্য সরকার, ফাইন দিয়েছে। 2 সপ্তাহ টাইম দিয়েছে, 2 সপ্তাহটা এটা নিউজ হয়েছে। এখন হয় কি, এই যে নিউজ না হওয়া, আমি তো এটাতে অনেকদিন হ্যামারিং করে যাচ্ছি, 10,000 নিউজ পেপার ক্লিপিংস আছে, একদম যে হয় না তা নয়। তবে ভীষণ ডিফিকাল্ট এনভায়রনমেন্টের যে খুব বড় পাঞ্চ হলে পরে তখন একটা হয় কিছু কাগজ, 2-3টে কাগজ কিন্তু খবরের কাগজ, তারা ব্যাপারটাকে হেডলাইন করে বা ফ্রন্ট পেজ করে। আমরা কিন্তু সেই দিক থেকে অনেকটা এগিয়েছি। আমি যখন 78 সালে গাছ কাটার বিরুদ্ধে আন্দোলনে নামি, তখন আমাকে বলেছিল সুভাষ দত্তের গেছো আন্দোলন। এখন কিন্তু কেউ বলে না। আমাদের অগ্রগতি বা প্রগতি এই দিক থেকে কম হয়েছে অনেক, কিন্তু একদম যে হয়নি তা নয়। আমরা একটা ফোনে যাই। নমস্কার, কে রয়েছেন ফোনে? হ্যাঁ, নমস্কার। নমস্কার। সঞ্চালক মহাশয়কে আমার নমস্কার, এবং মাননীয় অতিথি সুভাষবাবু এবং আরো 3জন যারা আছেন তাদের, অধ্যাপক সন্দীপ মুখোপাধ্যায়, অসিত কুমার তালুকদার এবং কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায়, প্রত্যেককে নমস্কার জানিয়ে বলি যে আমার ছোট্ট একটু প্রশ্ন আছে, সময় খুব সংক্ষিপ্ত। আপনি কে বলছেন একটু বলুন। আমি মানস কুমার সেনগুপ্ত, দমদম নাগেরবাজার থেকে বলছি। আমি একটি জনবহুল অঞ্চলে থাকি এবং দমদম নাগেরবাজার আপনারা জানেন খুবই থিকলি পপুলেটেড জায়গা। সেখানে আমি আমার যে চারদিকে এখানে উন্নয়ন কর্মসূচি চলছে, অনেক রকম রাস্তাঘাট তৈরি এবং নির্মাণ শিল্পের যে ধুলো, সেটা বাতাসের, এখন তো শীতের দিন আরো আমি ফিল করতে পারছি ব্যাপারটা। আর যেটা ট্রান্সপোর্ট সিস্টেম, এখন তো দেখছি শহরাঞ্চলেও সেই 3 চাকা ভ্যানে মোটর বাইক থেকে যেগুলো বাতিল মোটর, সেগুলো লাগিয়ে যথেচ্ছভাবে চালানো হচ্ছে। কোনো প্রতিবাদ নেই, কোনো হেলদোল নেই। আর যেটা ব্যাপার, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে বিধানগুষ্ট দেখিয়ে এবারে আমরা জানি যে দিল্লির সঙ্গে তুলনামূলক নিরীক্ষায় আমাদের সেদিনকার স্পেসিফিক প্রশ্নটা যদি বলেন, স্পেসিফিক প্রশ্নটা এই ব্যাপারগুলো আমার মনে হয় যে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ একেবারেই উদাসীন। আমি এর আগে সুভাষবাবু আরেকটি অনুষ্ঠানে ছিলেন এবং আরো একজন অতিথি ছিলেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। সেটা কেন মনে হলো আপনার? না, মনে হচ্ছে যে আমার মনে হয় যে ওই 5ই জুন একটা আনুষ্ঠানিকতা থাকে, তারপরে আমি দেখতে পাচ্ছি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, তারপরে কিন্তু আমি বাজারে দেখছি যথেচ্ছভাবে প্লাস্টিকের ব্যবহার। বেশ, আমি বুঝে গেছি আপনার বক্তব্য বুঝে গেছি। আমি এটাই বলতে চাইছি যে একেবারে উদাসীন প্রশাসন। এটা কেন? এটা সুভাষবাবু যদি একটু। বেশ, ধন্যবাদ। হ্যাঁ, সুভাষদাকে প্রশ্ন। মানসবাবু তো আপনি মানস কুমার সেন। হ্যাঁ, মানসবাবু, আমি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদটা ইংরেজিতে বলে পলিউশন কন্ট্রোল বোর্ড। তা আমি আদালতে সওয়াল করতে গিয়ে মাঝে মাঝেই বলি
যে এটা পলিউশন কন্ট্রোল বোর্ড নয়, পলিউশন প্রমোশন বোর্ড। এবং গ্রিন ট্রাইব্যুনাল কিন্তু তার যে 5 কোটি টাকা যে ফাইন করেছে সেদিন লিখেছে যে পলিউশন কন্ট্রোল বোর্ড ইজ সাইলেন্ট। কেন সাইলেন্ট? যে যেখানে ওখানে যারা কর্তা ব্যক্তি তারা তো পলিটিক্যাল অ্যাপয়েন্টি, তারা ভাবছে যে আমি যদি ভোকাল হই, ঠিক বলছি কিনা, হ্যাঁ আমি যদি ভোকাল হই তাহলে আমার রেড লাইট ফেসিলিটির চেয়ারটা সরিয়ে নেওয়া হবে। সেই জন্য দে প্রেফার টু বি সাইলেন্ট। এবং এই কারণেই পলিউশন কন্ট্রোল বোর্ড তারা কন্ট্রোল করতে পারছে না, মনিটর করতে পারছে না, তারা ইনডাইরেক্টলি প্রমোট করছে। আই এম সরি। এবং তার জন্য কিন্তু আরেকটু আমাদের কোর্টের কাছ থেকে তাদের তিরস্কার এবং ওই স্পেসিফিক্যালি পলিউশন কন্ট্রোল বোর্ডের ফেলিওরের জন্য তাদের কর্তা ব্যক্তিদের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। দিল্লি যেটা করেছে যে আধিকারিকদের মাইনে থেকে কাটা যাবে। গ্রিন ট্রাইব্যুনাল কিন্তু ডাইরেকশন দিয়েছে যাদের কারণে ল্যাপস হচ্ছে, যারা এটা করছেন না, যেটা মানুষবাবু বললেন, এই যে ভ্যানও চলছে, ন্যানো চলছে, এগুলো তো ল্যাপস, এটা তো কারো তো দেখার কথা। যে দেখেনি তাকে তার স্যালারি থেকে ডিডাকশন হবে। এই নির্দেশিকা কিন্তু আমার সামনেই গ্রিন ট্রাইব্যুনালে সন্দীপবাবু কি বলেন? সরকারের থেকে যেটা আমাদের এখানে যেটা আমাদের সবথেকে দুর্ভাগ্য সেটা হচ্ছে আমাদের পলিটিক্যাল পার্টি এবং সরকার এই দুটো জায়গায় যে পার্থক্য করার জায়গাটা হচ্ছে বড় সমস্যা। মানে আমাদের বিদেশে যেটা বলে গভর্নেন্স যেটা মেনলি অ্যাডমিনিস্ট্রেটিভ, এবার অ্যাডমিনিস্ট্রেটিভ যাদের যা রোল সেখানে সেটা যদি তারা হারিয়ে ফেলে এবং তার সেক্ষেত্রে যদি পলিটিক্যাল ইনফ্লুয়েন্সগুলো আসে, তার ফলে সমাজে এই ধরনের ব্যর্থতা আসবে, যেগুলো আমাদের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বা কোনো যে সমস্ত ইয়েগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে সেগুলোতে সব জায়গাতে আমরা বারবার ফেল করে যাব। এবং তার ফলে যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে আমাদের সেই জিনিসটাকে নিয়ে বাদ দিলাম, যারা নবজাতক, যারা এই পলিটিক্যাল সিস্টেমের বাইরে, তারা পলিটিক্যাল সিস্টেমের মধ্যে আসে না, তারা ভোটার নয়, তারা নয়, কিন্তু এই নবজাতকরা এই সিস্টেমের শিকার হয়ে তারা এই প্রত্যেক দিন তাদের শ্বাসবায়ুতে এই বিষ তারা শরীরে ঢোকাচ্ছে, জলের মাধ্যমে এই বিষ তারা শরীরে ঢোকাচ্ছে, খাবার মাধ্যমে এই বিষ তাদের শরীরে ঢোকাচ্ছে, শব্দ দূষণের শিকার হচ্ছে। এইটা খুব আনফরচুনেট যে আমরা মানে কি করব, ওভারঅল পলিউশনের মধ্যে তার বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা। এবং মানে আমি বলছি কলকাতা বিশ্ববিদ্যালয়, যেহেতু আপনি অধ্যাপনার সঙ্গে রয়েছেন, তো এই পাঠ্যক্রমের স্তরে কোনো কিছু ভাবনা চিন্তা বা বিশ্ববিদ্যালয় স্তরে বা কলেজ স্তরে এরকম কোনো ভাবনা চিন্তার পরিকল্পনা কি আপনাদের আছে? যে পাঠ্যক্রম স্তরে এখন আগে যেমন ছিল না যে এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেসের জন্য একটা এনভায়রনমেন্টাল এডুকেশনটাকে ম্যান্ডেটরি করা হয়েছে প্রত্যেকেতে, তো সেখানেও এটা খুব ফেলিওর বা আমি বলবো সেটা একটা আনফরচুনেট যে সেটাকে যারা পড়ান তারা কি যোগ্য ব্যক্তি পড়ান এনভায়রনমেন্টাল পড়ানোটা তো তারা তো ইকোসিস্টেমের সম্বন্ধে যারা যেভাবে কনসেপ্ট দেওয়ার চেষ্টা করেন, কারণ ইউনিভার্সিটি যারা আছেন তারা সবাই ইউনিভার্সিটি লেভেলে কিন্তু ঠিক সেই সম্পর্কে বলেন, স্কুল লেভেলে দেখছি গেম টিচার পরিবেশবিদ্যা পড়াচ্ছেন, ভূগোলের মাস্টারমশাই পড়াচ্ছেন, ইতিহাসের মাস্টারমশাই, যখন এটা ক্লাসটা নিয়ে নেয় এইভাবে হচ্ছে। এবং এটা কিন্তু এখনো 4 সাবজেক্ট হয়, মানে 5 সাবজেক্ট। এখানে আমার যেটা মন যে পরিবেশ সম্বন্ধে পড়ানোর যোগ্যতার থেকেও যেটা বড় কথা পরিবেশের সম্বন্ধে ভালোবাসা, সেইটা বোধহয় সবারই আছে। সেটা বোধহয় তার জন্য খুব বেশি এডুকেশন লাগে না যে আমরা তো এনভায়রনমেন্টের সাথে ইন্টারঅ্যাক্ট করি, বড় হই, আমরা তো আস্তে আস্তে একটা 2.5 কিলো ওয়েট থেকে গেন করে একটা 60 কিলো ওয়েট গেন করি, বায়োমাস গেন করি। আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত শ্বাসবায়ু গ্রহণ করি, জল গ্রহণ করি এবং খাদ্য গ্রহণ, এই সমস্ত যেগুলো আছে সেই যে সেটাতে সবাই বুঝতে পারে যে এর মাধ্যমে যদি কিছু ইনটক্সিকেশন হয়, সেই ইনটক্সিকেশনটার এফেক্টটা সবারই জন্যই যাচ্ছে। এবং সেটা তো খুব জেনারেল, মানে যারা লিটারেট তারা সবারই বোধের মধ্যেই, কারণ যে কেউ পলিউশন নিয়ে কি শুধুমাত্র যারা ডক্টরেট বা যারা পোস্ট গ্রাজুয়েট তারাই কি শুধুমাত্র কি রুখে দাঁড়ায়? অনেক সময় দেখা যাচ্ছে যারা হয়তো গ্রাম্য স্তরে যদি আমরা যাই, সাধারণভাবে দেখা যাচ্ছে কিছু মানুষ গ্রাম যারা চাষাবাদ করে বড় হন তাদের অনেক এডুকেটেড মানুষের থেকে অনেক বেশি, যারা প্র্যাকটিক্যালি এইভাবে নিজেদেরকে ডেভেলপ করেন আর কি। কৃষ্ণেন্দু, আপনার কি মনে হয় যে ওই ঘুরে ফিরে একটা জায়গা আসছে যে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স বা পলিটিক্যাল, আমি জাস্ট আপনাকে কয়েকটা দেবো, যে এক্সাম্পল দেবো, যে দিল্লিতে যখন আমাদের কিছুদিন আগেই দূষণের সূচক 400 ক্রস করে গিয়েছিল, আজকেও তাই। তো যখন এই ধরনের তখন কিছু হেলথ এমার্জেন্সি গভর্নমেন্ট অ্যানাউন্স করে
এটা দিল্লিতে হয়েছিল, দিল্লিতে খুব লিমিটেড স্কেলে হয়েছিল, কিন্তু এরকম এক্সাম্পল আমাদের আশেপাশের দেশে অনেক আছে। যেমন চায়নাতে 50% অফ ভেহিকলস তাদেরকে একদম পুরো বন্ধ করে দেওয়া হয়েছিল, এবং বেশ কিছু দিনের জন্য ছোট বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে গিয়েছিল, অফিস কাছারির টাইমিং চেঞ্জ হয়ে গিয়েছিল। অদ্ভুতভাবে কলকাতায় সেই ধরনের কোনো কিছুই হচ্ছে না। হেলথ এমার্জেন্সি ডিক্লেয়ার করা তো দূরস্থান, এটার ইম্প্যাক্টটা যে কী ধরনের হচ্ছে মানুষের, সেইটাকে অ্যালার্ট করা, সেই জিনিসটাও হচ্ছে না। সেখানে একটা বড় ব্যর্থতা রয়ে গেছে। মানে রিসেন্ট ফিউচারে বা রিসেন্ট পাস্টে কোনো রকম প্ল্যানিং আছে বলে মনে হয় রাজ্য স্তরে বা কেন্দ্রীয় স্তরে? আপনারা যেটা অনেকটা চাপে পড়ে, এই যে সুভাষদার যে মামলা, তারপরে ওরা একটা কনসার্টেড এফার্ট নেওয়ার চেষ্টা করছে। চিফ সেক্রেটারি গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট, চিফ সেক্রেটারির নেতৃত্বে একটা কমিটি ফর্ম হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে একটা রোড ম্যাপ তৈরি করার চেষ্টা করছে, এবং ওদের গভর্নমেন্টের কাছে এখনো পর্যন্ত কোনো পরিসংখ্যানই নেই যে এক্স্যাক্টলি কত দূষিত কত গাড়িকে ফেজ আউট করেছে। দিল্লিতে তো 40 লক্ষ, 40 পুরনো গাড়ি না, আপনি কলকাতা দেখুন রাস্তায় কত পুরনো গাড়ি দেখবেন চলছে। এটা তো বৃদ্ধাশ্রম, পুরনো গাড়ির বৃদ্ধাশ্রম, 10 গুণ 15 গুণ। এবং বলা হচ্ছে যে 15 বছরের পুরনো গাড়ি হয়ে গেলে তাকে আবার সিএফ করে যদি ফিট হয়, পুরনো গাড়ির বৃদ্ধাশ্রম বলি, হ্যাঁ, ওল্ড এজ হোম কলকাতা। এবং সেই ফিটনেস সার্টিফিকেট যাতে সেই প্রশ্নটা আসবে, রুটি রুজি, সেই স্ট্যাটিস্টিক্স দিতে পারেননি। আবার রাজনৈতিক, আবার সেই রাজনৈতিক ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বলছে ওটা নিয়ে আমরা নিজের বাইরে বেরোতে পারবো, দিতে পারেনি পরিসংখ্যানটা থেকে। এখন যেটা এটা খুব মানে বড় কনসার্ন পলিউশনের, সেটা হচ্ছে পার্টিকুলেট ম্যাটার। একদম, যেটা আমাদের যদি আমরা বাতাসের যে গ্যাসগুলোর যদি দেখি, যেটা যে পার্টিকুলেট ম্যাটার, বাতাসের তো দুটো অংশ, একটা হচ্ছে যেটা ভাসমান আর একটা হচ্ছে গ্যাসিয়াস। এই ভাসমান যে ধূলিকণা যেগুলো রয়েছে তাদের দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়। তো তাদের ক্যাটাগরিতে একটাই বলা হয় PM10, পার্টিকুলেট ম্যাটার, তার সাইজ হচ্ছে 10 মাইক্রন, আর হচ্ছে 2.5। আগে মানুষের সমস্ত কনসাসনেস ছিল যে 10টাকে রিডিউস করতে হবে, 10টাকে খুব বেশি, 2.5টা মাপাই হতো না সেরকমভাবে, কারণ সেরকম এই যে এত কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি বাড়ছে তার ফলে যে ইয়েগুলো হবে সেগুলো এতটা ছিল না। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে PM10 তো ঠিক আছে, দূরস্থ, কিন্তু PM2.5 ইজ মানে হাইলি হ্যাজার্ডাস। PM10টা আমাদের ন্যাজাল প্যাসেজ এবং ব্রঙ্কিয়াল এরিয়াতে আটকে যায়, কিন্তু PM2.5টা আটকায় না, ও একদম ব্লাডে ঢুকে যায়, লাঙে চলে যায়, এবং তার যে এফেক্টগুলো সেগুলো মারাত্মক, এবং সেই নিয়ে তার কোনো অ্যাওয়ারনেস নেই, এবং সেটা মানে মাপার ব্যাপারটাও কোর্টের ডাইরেকশনে করতে হচ্ছে, কিন্তু তার পরিকাঠামো নেই। হ্যাঁ, আমি তো কোর্টে বললাম যে মানে আমরা আসছি এই জায়গাতে আসবো, আমরা বিজ্ঞাপন বিরতিতে যাব, বিজ্ঞাপন বিরতির পরে ফিরে আসছি। দেখতে থাকুন যুক্তিতর্ক। আজকের বিষয় শ্বাসরুদ্ধ তিলোত্তম, একটা বড় জিজ্ঞাসা চিহ্ন। শ্বাসরুদ্ধ কলকাতা, এই জিজ্ঞাসা চিহ্ন নিয়ে আমরা শুরু করেছিলাম যুক্তিতর্ক, প্রায় শেষের দিকে এসে গেছি। যেটা কথা হচ্ছিল 2.5 মাইক্রন, যেটা গিয়ে আমাদের লাঙে হিট করে এবং যেটা ক্যান্সারের উৎস বললে অতিরঞ্জন হবে না। না, ইন্টারন্যাশনাল এজেন্সি ফর দ্য ক্যান্সার রিসার্চ, যারা আর কি ক্যান্সারের সম্বন্ধে ম্যাক্সিমাম গবেষণা করে, তারা পরিষ্কারভাবে বলেছে যে এই অ্যাট প্রেজেন্ট স্টেটে এয়ার পলিউশন ইজ দ্য মেজর কার্সিনোজেনিক কজ ফর দ্য লাং ক্যান্সার। এবং এই যে জিনিসগুলো, যে পার্টিকুলেট ম্যাটার 2.5, এরা কী হয়, আমাদের ব্লাড স্ট্রিমে চলে আসে। ব্লাড স্ট্রিমে আসার পরে তাদের প্রাইমারি এফেক্ট হয়, তারা কার্ডিওভাস্কুলার সিস্টেমটাকে ড্যামেজ করে, কারণ তাতে অনেক টক্সিক মেটেরিয়াল থাকে, তাতে অনেক টক্সিক এলিমেন্টস থাকে, যেগুলো সোজাসুজি ব্লাড স্ট্রিমে মেশার পরে পুরো বডিটার ম্যালফাংশন বা হোমিওস্টেসিসটাকে পুরো অল্টার করে দেয়। হোমিওস্টেসিস হচ্ছে যেটা প্রসেস, যেটা আমাদের বডিটাকে পুরো টিউন করে রাখে, সেই প্রসেসটাকে গিয়ে পুরো হ্যাম্পার করার পরে তাদের প্রাইমারি অ্যাটাকিং এরিয়া হচ্ছে হার্ট, কার্ডিওভাস্কুলার সিস্টেম, তাদের হার্টের স্ট্রোক, এই সমস্ত ঘটনাগুলো খুব এর জন্য পজিটিভ। মানে ওভারঅল সোশ্যাল অ্যাওয়ারনেস যেটা, সেটা বোধহয় খুব জরুরি। আমরা অনুষ্ঠান শেষ করবো, আমরা চলে আসি কৃষ্ণেন্দু আপনার কাছে, যে কি মনে হয় যে এই প্রতিকারের জন্য বেসিক যদি ওয়ান লাইনার বলতে বলি যে কি করা উচিত আমাদের, আপনি একজন সাংবাদিকের দৃষ্টিভঙ্গি থেকে বলুন। হ্যাঁ, এক তো আমাদের
ডিজেল, আমাদের কলকাতা হচ্ছে ডিজেল ভেহিকেল ক্যাপিটাল, তো আমাদের ডিজেল ভেহিকেলের সংখ্যা প্রচণ্ডভাবে কমাতে হবে। ডিজেলের দাম আমাদের এখানে কম, কিন্তু ইউরোপে ডিজেলের দাম বেশি। এবং আপনার ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ লাংয়ে ওদের একটা স্টাডিতে দেখছিলাম যে ডিজেল থেকে আপনার 40 রকমের পলিউটেন্ট বেরোয়, কেমিক্যালস বেরোয়, যার মধ্যে 26গুলোই কার্সিনোজেনিক, অর্থাৎ ক্যান্সার তৈরি করে। তো সেগুলো বুঝতেই পারছেন আমাদের শরীরের মধ্যে লাং, এই সুভাষদা যেটা বলছিলেন যে এখানে হাইয়েস্ট নাম্বার অফ লাং ক্যান্সার পেশেন্টস, তার কারণটা পরিষ্কার হয়ে যাচ্ছে। অসিত বাবু, আপনার কাছে আসি, যে মনে হয় ওয়ান লাইনার যদি বলতে বলা হয় আপনাকে। আমি বলবো আপনাদের সচেতনতা, যেটা আপনারা দূরদর্শন করে দেখালেন এই প্রোগ্রামটা নিয়ে, আমি তো খুব কম দেখি এরকম পলিউশন কন্ট্রোল এবং এনভায়রনমেন্টাল। তাও আমরা 1 ঘন্টায় অনেক কিছু ছুতে পারলাম না, অনেক কিছু বলতেও পারলাম না। তো আমার মনে হয় এটা অ্যাওয়ারনেসটা খুব জরুরি, সচেতনতা আনা প্রত্যেকটি মানুষের মধ্যে, যাতে কিনা এটা চাপ সৃষ্টি করি আমরা টু দ্য গভর্নমেন্ট। দেখুন আমাদের তো কিছু করার নেই, আমরা কি করতে পারি, আমরা সচেতনতা বৃদ্ধি করে গভর্নমেন্টের উপর একটা এমন একটা প্রেশার ফেলতে পারি যেন ওরা বাধ্য হয় একটা ইমপ্লিমেন্টেশন করতে, রুলস করতে, যেটা কিনা এই পলিউশন করাটা হচ্ছে একটা মানে একটা প্র্যাকটিস, এটা ম্যাল প্র্যাকটিস রাদার। এবং সেই যে কাজটা সে যখন করছে তখন সে বুঝতে পারে না সেটা ভুল করছে, এবং কনস্ট্যান্টলি সে সেই কাজটা করে। যেমন আমরা যদি দেখি সমাজের সর্বস্তরের, এটা পলিউশনটা কিন্তু একজনে করে না, পলিউশনটা একটা মাস স্কেলে সবাই মিলে মাস অ্যাওয়ারনেসটা দরকার। যেটা সুভাষ আপনাকে দিয়ে শেষ করব, আমি মনে করি যে এটা অ্যাওয়ারনেসের থেকে, সচেতনতার থেকে আমাদের কিন্তু সক্রিয়তায় আনতে হবে। সক্রিয়তায় আনতে হবে, সচেতন হলেই সক্রিয় হব। সচেতন হলেই আমরা সচেতন, কিন্তু সক্রিয় নই। সেই জন্য যেটা করতে হবে আমাদের ডে টু ডে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি লাইফ, এবং সেটা আমাকে দিয়েই শুরু করতে হবে। আমি এই পৃথিবীতে এসেছি আমার পূর্বপুরুষের কাছ থেকে, কিন্তু আমরা উত্তরাধিকার সূত্রে এই পৃথিবীটা পাইনি, আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছ থেকে এটা ধার নিয়েছি, তাকে ফিরিয়ে দিতে হবে। সেই অঙ্গীকার করার জন্য শুধু সচেতন হলে হবে না, অ্যাক্টিভিজম। তাহলে আজকে আমরা অনুষ্ঠান শেষ করব, দাও ফিরে সে অরণ্য বলবো না, কিন্তু বলবো যে দাও ফিরে সেই জীবন, সেই জীবনযাত্রা যেটা কিনা দূষণ মুক্ত, এবং তার জন্য সচেতন হতে হবে। এবং যেটা সুভাষদা বললেন যে সক্রিয় হতে হবে, শুধু আমাদের, কারুর ওপর দোষ দিলে, কারুর ওপর দায় চাপালে হবে না। যদি আমি ঠিক থাকি তাহলে সমাজ ঠিক, এবং আমার দায়িত্ব সকলকে সচেতন করে সক্রিয়ভাবে সমাজকে দূষণমুক্ত করা। আপনারা সঙ্গে থাকুন, আমরা দূরদর্শন আবার ভবিষ্যতে এরকম অনুষ্ঠানের আয়োজন করব। আজকে স্টুডিওতে যে অতিথিরা এসেছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আবার দেখা হবে সামনের বুধবার সন্ধ্যে 7:30টায়। দেখতে থাকুন যুক্তিতক্ক। নমস্কার।